হয়তো তখনও তুমি কোনো একটি স্বপ্নের ভিতর ডুবেছিলে। তোমার খোঁপাবিহীন চুল বালিশে ওলট পালট, হাসির মুদ্রা লেগে আছে রাঙা গালে। আমার লাবণ্যের কথা মনে পড়ে যাচ্ছিল। সে ছিল বাংলাদেশের মেয়ে, কবি লাবণ্য। কেমন আছে সে শাসনের ঘেরা টোপে? আজ তাকে লুকিয়ে কবিতা লিখতে হয়। বহুদিন তার কোনো চিঠি পাইনি। আমি ভারতবর্ষের কবি। ভৌগোলিক সীমারেখার বাইরে আমার প্রেম বারবার অর্থ সমার্থ থেকে গেছে। লাবণ্য অথবা তুমি, আমার কবিতার পরতে অস্ফুট বেদনার মতো দুটি অক্ষর। আজ ঈদের মেঘলা আকাশ তোমাদের বাংলাদেশকে আরো সুন্দর করেছে। বাতাস এমনভাবে বইছে যেন স্পর্শের বাইরে দাঁড়িয়ে থাকা তোমাদের আশ্চর্য উপস্থিতি। ভারতবর্ষ, বাংলাদেশ, মাঝখানে একটা ব্যারিকেড। তোমার আর লাবণ্যের মাঝখানে আমি আর আমার অগণিত কবিতার উপেক্ষা। তোমার হাসি আমাকে প্লাবিত করুক, আমাকে আরো অনেকটা দুঃখী করুক লাবণ্যের কান্না। একদিন আমি থাকবো না, তুমি থাকবে না, লাবণ্যও থাকবে না। সেদিনও পাখিরা জেগে উঠবে, ভোরবেলার আলো খেলবে নদীর জলে। সেদিনও ভারতবর্ষের কোনো একটি কবির প্রেমের কবিতা বাংলাদেশের এক কবি মেয়ের হাতের মেহেন্দি হয়ে ফুটে উঠবে। সেদিনও চাঁদ উঠবে, বক ফুলের মতো আধখানা চাঁদ।